বিগ সাইজের একটা যোগদার মাছ, যেটা ওখানে দেখা যায় না। আপনারা দেখা একবারে জিতা এটা দেখা যায় না বর্তমানে। কত বড় সাইজের এটা, মাশাআল্লাহ। তো কত নইবানো অনেক তুই ওরা লাম্পা করা করতে পারে খোয়া তুই 2 বিলে শুই নি না খাঙ্কা বাতা হয় না মুখো বাতা চার বাইনি। হ্যাঁ আচ্ছা ওলা ওলা তুই লাও পারবো, ওলা তুই লাও দেখি তোমার গজারটা। এটা তো দেখা যায় না ভাই, এক গজারু তো বাম্পার। দেখো বছরই গজারিটা ইতা হই যাবা 2-3 বছর হইব। এটা জিয়াল যাইব নি? জিয়াল দিতে ভাই। হ্যাঁ ভাই ইয়ে তো আইব নি? তো আইব। এটা তোমার লাগান লাম্পা দেখি। এটা দাম কত এটা একবারে? 2500। একবারে 2500। এক হাজার গুটি খাও না আমি। তোর ভালো লিতে দিতে হবে দাদা। ওই না নে আর কিতা আরো গোয়ালু লই যাইছো না কিতা? অনু গলা বড় বড়। বড় গোয়াল মানে? হ্যাঁ। আচ্ছা তো রাখো আইও।